এখন ইংলিশ প্রাইমারি আপার প্রাইমারির জন্যে এটা 7-8 জন্যে দেখবে যে এর আগে প্রনাউন্সিয়েশনটা শেখানো আছে। তোমাদের অনুরোধে আবার আরেকটু কঠিন যেগুলি সেগুলি দেখানো হলো। তোমরা দেখবে যে আমি এটা করেছি সাউন্ড নাম্বার 3, সাউন্ডস 3-তে। এর আগে প্রনাউন্সিয়েশন 1 2 হয়তো 2 3 চলে গেছে। এবার যাতে বুঝতে পারো যে সাউন্ডস দিয়ে 3 নাম্বার দিয়ে দিয়েছি। সর্বদা মনে রাখবে ভাওয়াল সাউন্ড হলো ক্যারিয়ার। ক্যারিয়ার মানে ওই ভাওয়াল সাউন্ডই কিন্তু টেনে নিয়ে যাবে। কনসোনেন্ট ভাওয়াল ছাড়া উচ্চারণ হবে না। তাই কোন ক্যারিয়ার কতটুকু বহন করবে তা ঠিক করে নেবে। যেমন দেখো ফ্যামিলিয়ার, এখানে ভাওয়েল হলো এ, অর্থাৎ এটা এফটাকে টানছে, এফ এ, আইটা এমকে টানছে, এল আই আর এ আর। ফ্যামি এফ এ ফ্যা, এম আই মি, এল আই লি, এ আর অর, ফ্যামিলিয়ার। যদি তোমাদের অসুবিধা হয় তাহলে শেষ থেকে ক্যারিয়ার তৈরি করতে পারবে। আর এর জন্য এ দিলাম, আই এল এর জন্য রইল, আই এম এর জন্য রইল, এ এফ এর জন্য। এভাবে করলেও করতে পারবে। তা দেখো এখানে কতগুলি বর্ণ আছে। সি ওয়াই শেষ থেকে দেখো বা প্রথম থেকেও দেখতে পারো। যেমন সি ওয়াই, সি, জে ই এন, এই ইটা, এই জে ই এনটাকে টানবে, জেন। এই ইটা এই দুটোকে টানবে, মার, ইটা আলাদা থাকে। এ মার জেন সি, এ মার জেন সি, এভাবে উচ্চারণ করবে। অর্থাৎ ক্যারিয়ারটাকে ঠিক রাখবে, ভাওয়ালটাকে ঠিক রেখেই করানো। আবার দেখো আর ওয়াই, ওয়াইটা সেমি ভাওয়েল, ওয়াইটা আটটাকে টানছে, রি, এটা এনটাকে টানছে, না। টি আই ও, এই দুটো ভাওয়েল আছে, অর্থাৎ যুগ্ম স্বরধ্বনি হবে। শ, ডি আর আইটা ডিআইসি, ডিক, ডিকশনারি। এবার এভাবে উচ্চারণ করলে তুমি বড় বড় শব্দগুলিকে উচ্চারণ করতে পারবে। এবার কিছু ব্যতিক্রম দেখানো আছে। শব্দের শেষে ই থাকলে তার উচ্চারণ হবে না। ওই ইর আগে বসা যে কনসোনেন্ট, তার আগে যদি ভাওয়েল হয় সেটা দীর্ঘ করে দিলে হবে। যেমন দেখো ইর আগে কনসোনেন্ট এম আছে, এম এর আগে যে ভাওয়েলটা আছে এটাকে দীর্ঘ করে দাও। এস এইচ এ, সে তো এমনি হচ্ছে, আবার দীর্ঘ করার জন্য এটাকে আর একটা এ দিতে হচ্ছে, সে। আর এম ই শুধু ম হবে, কারণ লাস্টের ইর উচ্চারণ হবে না। ঠিক তেমনি দেখো এর উচ্চারণটা ক্রস দিয়েছি, এনের আগে আই আছে, অর্থাৎ ভাওয়েল দীর্ঘ করো, লা ইন। এমনিভাবেই জুন, টি উন। দেখবে এটা কিন্তু দেখিয়ে দিলাম যে কিন্তু এইটা কিন্তু জুন, এখানে কিন্তু টানিনি, কিন্তু টিউন, ইউ থাকলে এখানে দেখো এটা ইউয়ের ক্ষেত্রে এরকম টেনে উচ্চারণ দেখাচ্ছি। ওয়াইয়ের উচ্চারণ, ওয়াইয়ে আমরা জানি ওয়াইল অন্তস্থ জ, অন্তস্থ অ, জফুলা, এগুলি হয়। আবার ভাওয়াল সাউন্ডগুলি হয় ওয়াই ই এস, ডাব্লিউ এ এন, টি এইচ, পি ইউ আর, ইয়াস, ডাব্লুতে বফলা হয়, ইয়সা, নয় থয়, ইয়সান্তপুর, ইয়সান্তপুর মানে যশবন্তপুর।
যশবন্তপুর, এভাবেই উচ্চারণটা। ওয়াই ই এট, ইয়েট, ইয়েট। এবার দেখো না এনে আর এ ওয়াই এ এন একসঙ্গে, অন, নারায়ণ। ওয়াই আবার আই উচ্চারণ হতে পারে, টি ওয়াই আর ই, টায়ার, টি টায়ার, আই উচ্চারণটা হলো। ওয়াইয়ের উচ্চারণ আই হতে পারে, টি ওয়াই পি ই, টাইফ। এ দেখো টি ওয়াই আর ই হলো টায়ার, আয় আয় হয়ে গেল, আর টি ওয়াই এখানে কিন্তু আই উচ্চারণ হলো, টাইফ। জিএইচ এর উচ্চারণ ঘ হয়, কিন্তু জিএইচ এর উচ্চারণ ফ হতে পারে। যেমন আর ও ইউ জিএইচ, রাফ। দেখো এফ নেই, কিন্তু জিএইচ এর উচ্চারণ ফ হয়ে যাচ্ছে, রাফ, এনাফ। ফ এর উচ্চারণ হচ্ছে জিএইচ। এবার কিছু বর্ণ দেখাবো যে বর্ণগুলির উচ্চারণ হচ্ছে না অনুচ্চারিত বর্ণ বা বর্ণ সমষ্টি। জিএইচ, জিএইচ এর উচ্চারণ দেখো, জিএইচ এর উচ্চারণটা নেই। আর আই জিএসটি, রাইট। এস আই জিএসটি, সাইট। এস সি এর উচ্চারণ নেই, এস সিইএনই, সির উচ্চারণ নেই, সিন। এইচ এর উচ্চারণ নেই, অনেস্ট। এমনিভাবে জি উচ্চারণ নেই, সাইন। কে এর উচ্চারণ নেই, নক, কে এন ও সি কে। তারপর এল এর উচ্চারণ নেই, কাফ। এন এর উচ্চারণ নেই, কালাম। টির উচ্চারণ নেই, স্বপ্ন। ইউ এর উচ্চারণ নেই, গেজ। দেখো ডাব্লুর উচ্চারণ নেই, আনসার। এস এর উচ্চারণ নেই, আইল্যান্ড। ডি এর উচ্চারণ নেই, ওয়ালস, ডে। সিএইচ এর উচ্চারণ নেই, দেখো ড্রাম। বির উচ্চারণ নেই, টাউট। জির উচ্চারণ নেই এখানে, নেট। পি এর উচ্চারণ নেই, সাইক। আর এর উচ্চারণ নেই, অবজার্ভ। এখানে একটা এই উচ্চারণ হবে না কখন, এটা ছাত্রদের কাছে কঠিন মনে হতে পারে। কখন উচ্চারণ হবে, কখন হবে না। যদি দেখো দুটো কনসোনেন্ট পরপর থাকে, তা প্রথম কনসোনেন্ট থাকার জন্য যদি উচ্চারণটা অসুবিধা হয় তাহলে সেটা তুলে দেবে। যেমন সিএইচ থাকার জন্যে ডিআরএস সিএইচ এম, ড্রাকামের মতো উচ্চারণটা হতে চাইছে না, তাহলে সিএইচ তুলে দাও। যেমন জিএন, জয়ের গয়ের সাথে ন, এটা তো উচ্চারণ করা অসুবিধা, তাহলে এখানে কি হলো, জি তুলে দিলাম। পিএস ওয়াই, পি থাকার জন্যে বয়স, এটা উচ্চারণ করা প্রথমেই অসুবিধা হচ্ছে, যা পি তুলে দেবো এভাবে। আর ইংরেজিতে অনেক সময় আর শেষের দিকের আরগুলি কিন্তু অনেক সময় অনুচ্চারিত বোধ থাকে, মানে বোঝাই খুব কঠিন, কিন্তু ওর মধ্যে আছে। যেমন মাদার, মাদার মানে মাদার, এমওটিইসি এর মাদার, কিন্তু উচ্চারণটাই মাদার বলে আমাদের কাছে শোনা যায়। এরকম অবজার্ভ। এবার এই ঠিক এমনি এটা দেখো, এইচইআরটি, হার্ট। আর এর উচ্চারণটা কি হয়ে গেল, কারণ এই যে টি এর উচ্চারণটা হার্ট, ঠিক আছে, এ আর টির উচ্চারণটা সঠিক করা গেল। কিন্তু এবার দেখো এইটা টি আছে, কিন্তু এই উচ্চারণটা হবে না, হার্ট। এটা কিন্তু হলো না, কিন্তু এখানে কিন্তু হলো। কেন? এখানে যৌগিক কি স্বরধ্বনির উচ্চারণ থাকার জন্য এটা হলো, কিন্তু এটা যৌগিক নয়, যার জন্য হবে না। যাই হোক, এরকম তুমি প্র্যাকটিস করতে হবে, তাহলে তোমরা করতে পারবে। আর ছাত্রছাত্রীদের বলা হচ্ছে এই প্রোনাউন্সিয়েশন শেখার জন্য আমার কতগুলি ভিডিও করা হয়েছে, 3-4টে হয়ে গেছে, সেগুলি বারবার করে প্র্যাকটিস করবে, তাহলে আশা করি ভালোভাবেই করতে পারবে। ধন্যবাদ।